বন্ধুরা এই ইরানের প্রেসিডেন্টকে মৃত্যুবরণ আসলেই করেছে না তাকে মেরে দেওয়া হয়েছে, সম্পূর্ণ এমন কিছু আমি আপনাদেরকে ভিডিও ক্লিপ দেখাবো যেগুলো দেখার পর আপনার সামনে একেবারে ক্লিয়ার হয়ে যাবে যে তাকে মেরে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ইরানের প্রেসিডেন্ট তিনি গতকাল তিনি একটা কাজ করতে যাচ্ছিলেন, তিনি আজারবাইজানের মধ্যে, সেখানে একটা বাঁধ তিনি নির্মাণ হয়ে গিয়েছিল, সেটাকে আগে উদ্ভাবন করার জন্য তিনি আজারবাইজানের প্রেসিডেন্টের সাথে তিনি সঙ্গে গিয়েছিলেন। কিন্তু আসার সময় তিনি একাই এসেছিলেন, কিন্তু তিনি জানতেন না আসার সময় তার সাথে এত বড় ঘটনা ঘটবে। দুর্ঘটনায় যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমাদের হাত থাকতে পারে বলে ঘটনার কারণ নিয়ে বিভিন্ন মহলে এমন প্রশ্নের পেছনেও রয়েছে বেশ কিছু যুক্তি। আর এতে যে বিষয়টি ঘুরে ফিরে সবচেয়ে বেশি আলোচনায় তা হলো দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি। বিবিসির এক প্রতিবেদনে বলা হয় ইরানের বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি বেল 212 মডেলের। আর যুক্তরাষ্ট্রের তৈরি হেলিকপ্টারের মধ্যে এমন কি থাকতে পারে এটা নিয়ে ধোঁয়াশা দেখা গিয়েছে ইরানের একেবারে সব ধরনের মিডিয়ায়। আপনারা এটাও জানলে অবাক হয়ে যাবেন যে ইরানের মধ্যে সকল মানুষরা রাস্তায় পড়ে পড়ে কীভাবে কাঁদছে এবং তারা কীভাবে একেবারে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। ওই ভিডিওটি দেখুন, আপনি সত্যিকারের কেঁদে ফেলবেন। একটা কথা জানলে অবাক হয়ে যাবেন, যখন ইসরায়েলের সাথে একেবারে ইরান যুদ্ধ ঘোষণা করেছিল এবং ইসরায়েলের উপর অনেক অ্যাটাক করেছিল, তখন থেকে ইসরায়েল একটাই হুমকি দিয়ে আসছে যে তারা ইরানের প্রেসিডেন্টকে একেবারে আগবা করে দেবে, গুমরা করে দেবে, একেবারে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেবে। ইসরায়েলের মধ্যে থাকা যে মোসাদ বাহিনী তারা খুবই ভয়ঙ্কর, পৃথিবীর মধ্যে তারা এক নম্বর, এই জন্য যে তাদের খুফিয়া এজেন্সি এমন এমন কিছু কাজ করতে পারে যে কাজটি পুরো দুনিয়ায় কেউ করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, ইরানের মধ্যে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটির জন্য একেবারে ইরানের মিডিয়ারা তারা দায়ী করছে একেবারে ইসরায়েলের মোসাদকে। এই মোসাদ বাহিনী তারা এতটাই শক্তিশালী যে তারা এমন প্রত্যেকটা দেশের মধ্যে তাদের একেবারে গুপ্তচরকে তারা লুকিয়ে রেখে দিয়েছেন। কিন্তু বন্ধুরা, এই ইরান হার মানার পাত্র নয়। ইরানের যিনি এখন খোমেনি তিনি বলে দিয়েছেন একেবারে যে আমাদের প্রেসিডেন্ট আবদুল্লাহ রাইসিকে যদি কেউ হত্যা করে থাকে তাহলে আমরা ইটের জবাব পাটকে দিয়ে দেবো, আমরা তার সাথে খাতারনাকভাবে আমরা এটার পরিশোধ নেবো, আমরা চেষ্টা করছি। যখন একেবারে প্রেসিডেন্টের হেলিকপ্টার বিধ্বস্ত যেখানে হয়ে গেছিল ওখানে একেবারে কিছু টিম গেল, তারা একেবারে কিছু খুঁজে পায় না, তারা গিয়ে দেখে সেখানে শুধু হেলিকপ্টারটা পড়ে আছে। বন্ধুরা, একসাথে 3টে হেলিকপ্টার উড়েছিল, 2 হেলিকপ্টারের মধ্যে ছিল পররাষ্ট্রমন্ত্রী, আরও অনেক সবাই ছিল, এবং 1 হেলিকপ্টারের মধ্যে ছিল ইরানের একেবারে প্রেসিডেন্ট। কিন্তু ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টারটি কীভাবে ভাঙলো এটা নিয়ে ধোঁয়াশা এবং জল্পনা কল্পনা সবার মাঝেই ছড়ছে। বন্ধুরা, ইরানের প্রেসিডেন্টের জন্য একেবারে হামাসের যিনি কর্মকর্তা তিনি এমন একটা কথা বলেছেন, সেটা জানলে অবশ্যই আপনি অবাক হয়ে যাবেন। তিনি বলেছেন যে আল্লাহ তাআলা ওনাকে যেন জান্নাতবাসী করেন এবং উনি যদি বেঁচে থাকে ওনাকে যেন আল্লাহ তাআলা একেবারে সুস্থতা দান করেন। এই জন্য যে তিনি আমাদের এমন ভাই ছিলেন, তিনি আমাদেরকে এমন সময় সাহায্য করছে যেই সময় আমাদেরকে অনেক দেশ, অনেক আরব দেশ আমাদেরকে সাহায্য করেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, যখন একেবারেই ফিলিস্তিনের গাজাতে একেবারেই যাচ্ছিল একেবারে ইসরায়েলের অনেক কমান্ডার, ইসরায়েল একেবারে মারছিল ফিলিস্তিনিদেরকে, একেবারে গাজায় একেবারে বড় বড় ব্লাস্ট করছিল, তখন কোনো আরব দেশ আগে আসেনি, কিন্তু এসেছিল সামনে, তিনি হচ্ছে ইরান। সেই ইরান একেবারে তিনি অ্যাটাক করেন তিনি একেবারে ইসরায়েলের উপর। এই ইসরায়েলের মোসাদ বাহিনী হয়তো একেবারে ইরানের প্রেসিডেন্টকে মেরেছে, এটাই ধোঁয়াশা। এই ভিডিওটি শেষ করার আগে আপনাদের সবার কাছে একটা কথা বলতে চাই, অবশ্যই ভিডিওর কমেন্টে ইরানের প্রেসিডেন্টের জন্য একটা দোয়া করবেন এবং ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।